আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। ওকে, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, হোপ ইউ আর অল ওকে। ওয়েলকাম টু ইংলিশ ক্লাস উইথ মাহমুদা খানম সিদ্দিকা, মেহেরপুর শহীদুদ্দিন ডিগ্রি কলেজ। ইন মাই লাস্ট ক্লাস আই ডিসকাসড সিলেবাস, marks distributions, award passes, etc., and some hints about some grammatical items. Now I am going to start my second class with grammatical items thoroughly. To do well in any language, we have to be expert in grammar or language part in these languages. For English language, we have to learn about English grammar. I want to start from basic English language, parts of speech, case and number, change, etc. Number and person at first. Person, there are three number of persons in the world: first person, second person, and third person. Prithibite matro tinta person ache: first person, I, we; second person, you; there are three number of persons in the world: one, first person, I and we; second person, you and you; third person, except first and second person, all other particles, animals and persons of the world included in third person. Then number, there are only two numbers in the world: singular and plural. There are only two numbers in the world: singular and plural. Singular means one, and plural means more than one. One, from 1.1 to crore and crore. Then at first, person, number, and next parts of speech. Part of speech, no need for definition of parts of speech, because the name of parts of speech is itself the definition of parts of speech. Parts means ongsho of air, speech mane bakko, bakker antor tikta ongshoi holo ekta parts of speech. Parts of speech are in eight kinds. There are eight kinds of parts of speech: noun, pronoun, adjective, verb, adverb, preposition, interjection, and conjunction. At first, we want to discuss noun. Thank you.
Noun means name of anything. Name of anything. Mainly noun, there are two kinds of noun. Noun is classified in two parts. One is concrete and another is abstract. Concrete noun is again classified in four in numbers. Concrete noun is again classified in four in numbers. One is proper noun. Second, common noun. Third, collective noun. And next, material noun. Proper noun refers the name which is definitely name of any person or any thing or any animal. That means Rohim, Korim, Javed, Jamal. Then common noun, the name which is used for all people, animal, or substance. That means birds, flowers, men, women, students, teachers, etc. প্রপার নাম হলো সরাসরি কারো নাম, কোনো বস্তুর বা কোনো ব্যক্তির নাম সরাসরি হলো প্রপার নাউন। কমন নাউন হচ্ছে যে নামে এক জাতীয় সকল কিছুকে ডাকা হয়। যেমন ম্যান, ম্যান মিনস হিউম্যান বিং, উইম্যান, হিউম্যান বিংস আর মেল পার্সন, উইম্যান লেডিস, গার্ল বালিকা, এক জাতীয় যত বালিকা আছে পৃথিবীতে সব অল আর কল কমন নাউন অ্যাজ গার্ল। বার্ডস, পৃথিবীতে যত পাখি আছে সকলেই এক নামে বার্ড, কমন নাউন এটা। হোপ ইউ ক্যান ফলো মি। কালেক্টিভ নাউন্স, দ্য নেম হুইচ ইজ ইউজড ফর গ্রুপ অর কালেক্টিভ পিপুল আর অ্যানিম্যালস আর থিংস। এক জাতীয় অনেক কিছুর সমষ্টিগত কোনো নামকেই কালেকটিভ নাউন বানায়। কালেকটিভ মানেই হলো সামগ্রিক, যেমন আর্মি, কমিটি, গ্রুপ। ম্যাটেরিয়ালস নাউন, ইট রিফার্স টু দ্য নেম অফ এনি মেটাল আর থিংস। গোল্ড, আয়রন, পেন, টেবিল, চেয়ার, এটসেট্রা। অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন রিফার্স দ্য নেম অফ এনি কোয়ালিটিস। অ্যাবস্ট্রাক্ট নাউন রিফার টু দ্য নেম অফ এনি গুণবাচক নাম। অ্যাবস্ট্রাক্ট নাউন হলো গুণবাচক নাম। ইট ক্যান নট বি সিন, ইট ক্যান নট বি টাস্ট, বাট ইট ক্যান রিয়ালাইজ, ইট ক্যান ফিল। We can feel it, but cannot see the abstract nouns. Guner naam, gun kemon? Honesty, satota, hospitality, superiority, healthy. Eglo holo guner naam, abstract noun. Abstract noun touch kora jay na, dekha jay na, just feel kora jay, onubhob kora jay, realize kora jay.
বাতাসের মতো। তাহলে নাউন গেল, নাউনের প্রধানত দুই প্রকার তোর বললাম, একটা কনক্রিট নাউন, একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়, লিখা আছে উপরে, তারপরেও বলছি। একটা হলো প্রপার নাউন, যেটা কারো নাম, যে নামে তাকে ডাকা হয়, বস্তু, ব্যক্তি কিংবা প্রাণী। ডগ হলো কমন নাউন, ডগের প্রপার নেম হতে পারে টম, জিনি ইত্যাদি। কমন নাউন হচ্ছে যে নাম দ্বারা এক জাতীয় সকল মানুষকে অথবা বস্তুকে অথবা প্রাণীকে সম্বোধন করা হয়, দ্যাট ইজ কমন নাউন। যেমন বলেছি আগে আমি, পাখি, ফুল, মানুষ, ছাত্র ছাত্রী, শিক্ষক, এইরকম, বালক বালিকা, এটসেট্রা। তারপরে আসলো কালেকটিভ নাউন, যে নাম দ্বারা, যে নাউন দ্বারা সামগ্রিকভাবে সকল কিছুকে বোঝায়, কালেকটিভ নাউন, অনেক কিছুর সমন্বয়ে, যেটা মোর টু আর থ্রি পার্সনস আর অ্যানিমেলস আর থিংস যদি একসাথে সংগৃহীত হয়, জড়ো হয়, তবে সেটাকে কালেকটিভ বা সমষ্টিগত নাউন বলা হয়। যেমন তার ভিতরে একটা হচ্ছে আর্মি, বাহিনী, মিট, কমিটি, কমিটি অবশ্যই মোর দেন ওয়ান পিপল, মোর দেন ওয়ান হলেই তবে কমিটি হয়, গ্রুপ, দল ইত্যাদি। আর আছে ম্যাটেরিয়াল নাউন, বস্তুবাচক নাউন। বস্তুবাচক নাউন কি? যে নাউন দ্বারা বস্তু বা ধাতু রেফার করা হয় সেটাই হলো বস্তুবাচক নাউন, ম্যাটেরিয়াল নাউন। তার ভিতরে কি পড়ে? সব কিছুই বস্তুগত, চেয়ার, টেবিল, সোনা, রূপা, লোহা, এটসেট্রা। আর আসছে এবার আবার বলছি অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কি? গুণগত নাম। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কোনো কিছুর গুণগত নাম, যেটা স্পর্শ করা যায় না, যেটা দেখা যায় না, শোনা যায় না, জাস্ট ফিল করা যায়, রিয়ালাইজ করা যায়, সেটাই হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। আমি উদাহরণ দিয়েছি আগে, অনেস্টি, সুপিরিয়রিটি, হেলদি, তেমনি ভাবে উল্টো দিকেও আছে লেজিনেস। আচ্ছা, তাহলে নাউনের আরো দুটো প্রকারভেদ আছে, নাউনের আরো দুটো প্রকারভেদ আছে, মোর আদার টু ক্লাসিফিকেশনস, ওয়ান ইজ কাউন্ট অ্যান্ড অ্যানাদার ইজ আনকাউন্টেবল। কাউন্টেবল নাউন কি? দ্য নেম রিফার্স টু দোজ নাউন্স হুইচ ক্যান বি কাউন্টেড, সেই সব নামের দিকে, ব্যক্তি, বস্তু বা পশু পাখির নামের দিকে রেফার করে যেগুলো গণনা করা যায়, যেগুলো গণনা করা যায় সেটা হলো কাউন্টেবল নাউন, সেটা হলো কাউন্টেবল নাউন। আর যেটা গণনা করা যায় না, পরিমাপ করতে হয়, সেটাই হলো আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন কি? টু পেন্স, থ্রি শার্ট, দেয়ার আর ফোর প্রাইমারি স্কুলস ইন দ্য ভিলেজ, ফোর স্কুলস, ফোর স্কুলস, এটা কাউন্টেবল। ফাইভ ফিঙ্গার্স, দেয়ার আর কাউন্টেবল, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, অ্যানসার সোয়া, এটা হলো কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউন মানি যদিও গণনা করা যায়, তবুও এটাকে আনকাউন্টেবল হিসাবে বিবেচিত করা যায়, করা হয়। একটা হলো মানি, টাকা, বলা হয় অনেক টাকা, মাস মানি, এ লট অফ মানি, ওয়াটার, মিল্ক, অয়েল, রাইস, সুগার, এটসেট্রা, এগুলো পরিমাপ করার হিসাব গণনা করা যায়, কিন্তু এগুলো আনকাউন্টেবল নাউন, কারণ একটা দুটো তিনটা করে আটা, চাল, চিনি, লবণ, তেল এভাবে গণনা করা যায় না, বা যদিও গণনা করি আমরা, তবু এটাকে আনকাউন্টেবল হিসেবে বিবেচিত হয়। রাইস আমরা কিভাবে করি? ফাইভ কিলোস, টু কিলোস, থ্রি কিলোস। লিকুইড পদার্থ আমরা গণনা করি লিটার, অথবা ওয়ান বটল অর টু বটলস অফ, এ গ্লাস অফ ওয়াটার, এ গ্লাস অফ মিল্ক, এটসেট্রা। সামটাইমস সাম আনকাউন্টেবল নাউন্স আর ইন আর ইউজ অ্যাজ কাউন্টেবল নাউন, সাচ অ্যাজ টিজ, চা,
প্লিজ সার্ভ আস টু টিজ, টি মানে এটা নয়, টু পটস অফ টিজ, টু কাপস অফ টিজ, এইভাবে ইট ইজ অ্যান এক্সেপশনাল রুল। আমরা তাহলে নাউন বিষয়ে জানলাম, একটা হলো কাউন্টেবল নাউন, একটা হলো আনকাউন্টেবল নাউন, যেটা গণনা করা যায় সেটা কাউন্টেবল, যেটা গণনা করা যায় না সেটা হলো আনকাউন্টেবল নাউন। তাহলে নাউন বিষয়ে আমরা মোটামুটি একটু ধারণা নিলাম, এবার আসি প্রোনাউন। Pronoun, the word which is used for noun. Noun এর পরিবর্তে যে শব্দটা ব্যবহার করা হয় সেটাই হলো pronoun. Noun এর পরিবর্তে যে শব্দটি ব্যবহার করা হয় সেটাই হলো pronoun. There are many kinds of pronouns. অনেক ধরনের pronoun আছে। আমরা ক্লাসিফিকেশন অনুযায়ী ওইভাবে করতে গেলে হ্যাপা চার্জ হয়ে যাবে, তোমরা পাজলড হয়ে যাবে। আমরা কিছু মেইন প্রোনাউন সম্পর্কে আলোচনা করব। প্রোনাউন সাধারণত আমরা জানি এবং এখন জানলাম, আগের ক্লাসেও কিছুটা আলোচনা করেছি, প্রোনাউন নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়। আমরা এখানে জানবো কোন প্রোনাউন কোন পরিবর্তে বসে, কোন নাউন কোন প্রোনাউনের পরিবর্তে, কোন প্রোনাউন কোন নাউনের পরিবর্তে বসে। এটা তোমরা অনেক আগে থেকে শিখছো, তারপরেও অনেক স্টুডেন্টস আছো যারা ইংলিশকে নেগলেক্ট করো, শিখতে চাও না এবং জটিল মনে করে দূরে থাকতে চাও, তাদের কাছে এগুলোও ইম্পর্টেন্ট। আমি জানি প্রোনাউন, আমি জানি তোমরা জানো, তারপরেও বলছি প্রোনাউন নাউনের পরিবর্তে বসে। একটা হলো দেখো পার্সোনাল প্রোনাউন, পার্সোনাল প্রোনাউন যেটা সরাসরি নামের পরিবর্তে ব্যবহার করা হয়, যেমন করিম। পার্সোনাল প্রোনাউন কোনো পুরুষবাচক নামের পরিবর্তে হি, স্ত্রীবাচক নামের পরিবর্তে সে, কোনো শিশু, ইতর প্রাণী এবং ম্যাটেরিয়াল নাউন্স এর পরিবর্তে যদি তারা সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ইট, তাহলে ইট, আই টি ইট, এবং ইন দিস কেসেস ইফ দে আর প্লুরাল নাম্বার দেন দে, টি এইচ ই ওয়াই দে ইজ ইউজড। যদি এই সব বিষয়গুলো সাবস্টেন্স অ্যানিমাল বেবি যদি প্ল্যান্টস যদি প্লুরাল নাম্বার হয় তাহলে এটা হবে দে, তাহলে হবে দে। প্রোনাউন হলো যদি পুরুষবাচক হয় তার পরিবর্তে হি, যদি স্ত্রীবাচক হয় তার পরিবর্তে সি, শিশু, ইতর প্রাণী, পশু পাখি, গাছপালা এগুলো যদি সিঙ্গুলার হয় তার পরিবর্তে ইট, এবং যদি বহুবচন হয় তার পরিবর্তে হবে দে।
এটা হচ্ছে সাধারণ প্রোনাউন, এটা হলো পার্সোনাল প্রোনাউন। এছাড়াও আছে কিছু প্রোনাউন যেগুলো আমাদের শিখতে হবে, একটা হচ্ছে পজিটিভ, সেখানে হি এর জায়গায় পজিটিভের ক্ষেত্রে হিটা হবে হিজ, সি হবে হার, দে হবে দেয়ার। পজিটিভের ক্ষেত্রে হি এর জায়গায় হবে হিজ, সি এর জায়গায় হবে হার, আর দে এর হবে দেয়ার। আর আছে রিলেটিভ প্রোনাউন, যেটা হু, হুইজ, দ্যাট, হোয়াট, এগুলো এইভাবে ব্যবহার করতে হয়। রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, হুইচ, হোয়াট, দ্যাট, এটসেট্রা, হুজ, হোম ব্যবহার করা হয়। কামাল ইজ দ্য ম্যান হুই ইজ এ ফেমাস ডক্টর। কামাল হচ্ছেন একজন পার্সন যিনি একজন বিখ্যাত ডাক্তার। কামালকে রিফার করছে হু, রিলেটিভ প্রোনাউন। নিচে হুইচ, দিস ইজ দ্য পেন হুইচ আই নিড, এ একটা কলম যেটা আমার চাই। তাহলে ব্যক্তির পরিবর্তে হু, বস্তুর পরিবর্তে হুইচ, দ্যাট এবং হোয়াট দুই ক্ষেত্রেই ব্যবহার করা যায়। আচ্ছা, ইন্টারোগেটিভ প্রোনাউন হোয়াট, হুইচ, এরপরে আমরা আসি অ্যাডজেক্টিভে। এরপরে আসবো অ্যাডজেক্টিভে। অ্যাডজেক্টিভ এমনই একটা পার্টস অফ স্পিচ। অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ নির্দেশ করে কার? নাউন এবং প্রোনাউনের। অ্যাডজেক্টিভ হলো দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ। আমরা আগে জানতাম শুধু দোষ এবং গুণ। আমরা স্কুল লেভেলে যারা স্টুডেন্ট ছিল, যখন স্কুল লেভেলে পড়েছো, দোষ এবং গুণ হলো অ্যাডজেক্টিভ। কিন্তু এখন আমরা জানছি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ, এগুলো হলো অ্যাডজেক্টিভ। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ, এই পাঁচটা, এই বিষয়গুলো দিয়ে, বিষয়গুলোকে অ্যাডজেক্টিভ রেফার করে। অ্যাডজেক্টিভ মানেই হলো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ। দোষ, গুণ আমরা জানি, অবস্থা এবং সংখ্যা কিভাবে অ্যাডজেক্টিভ হয় সেটা দেখি।
এগুলো হচ্ছে অবস্থা। হি ইজ রিচ, হি ইজ রিচ, তার অবস্থা সে কেমন, অ্যাডজেক্টিভটাই হচ্ছে হাউ, কেমন। দে আর পোর, অবস্থা দোষ গুণ অবস্থার সংখ্যা পরিমাপ। সি ইজ পায়াস, সে হয় ধার্মিক। অবস্থা তিনটাই গেল, অবস্থার সংখ্যা। সংখ্যা, দেয়ার আর ফাইভ বুকস অন দ্য টেবল, প্লিজ গিভ মি টু পিসেস অফ চকস, দুইটা চক এবং কয়েকটা বই। সাম, ফিউ, লিটল, মাস, মোর, এগুলো অ্যাডজেক্টিভ। পরিমাপটা কিভাবে বোঝায় লিখবো, পরিমাপটা এ কাপ অফ, এ গ্লাস অফ, ওয়ান বোতল অফ, এ লিটার অফ, 2 কিলোস অফ, এটসেট্রা। নেক্সট ভার্ব, ভার্ব মিন্স অ্যানি কাইন্ড অফ ওয়ার্ক, ভার্ব মিন্স অ্যানি ওয়ার্কস, সাচ অ্যাজ স্লিপিং, রিডিং, ইটিং, ওয়াকিং, টকিং, এটসেট্রা। দেয়ার আর মেনি কাইন্ডস অফ ভার্বস, মেনলি টু, মেনলি দেয়ার আর টু পার্টস অফ ভার্বস, প্রিন্সিপাল ভার্বস অ্যান্ড অক্সিলিয়ারি ভার্বস। Principal verbs means main verbs, walking, eating, reading, sleeping, etc. And auxiliary verbs, some verbs which help to be worked out of principal verbs. Mool verb ke kaaj korte sahajogita kore je verb, setai holo helping verb or auxiliary verb, sahajyokari verb. Etake banglay bola hoy sahajyokari verb abar koy prokare. Be verb,
ভার্বের ভিতরে এম ইজ আর হলো প্রেজেন্ট টেন্সের জন্য, আর ওয়াজ এবং টেন্সের জন্য। এম ইজ অলওয়েজ ফর আই, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এম সর্বদাই আই এর সঙ্গে যায়। ইজ ইজ ফর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলে তার সাথে ইজ আর আর, আর যদি প্রেজেন্ট টেন্সের সাথে যাবে যদি সাবজেক্ট হবে বহুবচন, সাবজেক্ট যদি বহুবচন হয় এবং সেকেন্ড পার্সন হয় তাহলে তার সঙ্গে আর ব্যবহার করা হয়। যেমন আই এম, হি, ইজ, আইয়ের সঙ্গে বা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে ওয়াজ। সেকেন্ড পার্সন অ্যান্ড অল আদার থার্ড পার্সন প্লুরাল নাম্বারের সঙ্গে আর, আয়ার। বি ভার্বের বিষয়টা গেল, বি ভার্ব হচ্ছে এম ইজ আর এবং ওয়াজ ও আর। এম ইজ আর ফর ফার্স্ট প্রেজেন্ট টেন্স, এম ইজ আর ফর প্রেজেন্ট টেন্স, এম ইজ অলওয়েজ ফর, এম ইজ অলওয়েজ ইট, আই ইজ ফর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অ্যান্ড আর ফর সেকেন্ড পার্সন অ্যান্ড অল আদার প্লুরাল নাম্বারস। নেক্সট ওয়াজ অ্যান্ড আর, ওয়াজ ইজ ফর ফার্স্ট পার্সন আই অ্যান্ড অল আদার সিঙ্গুলার নাম্বারস and or for second person and all other plural numbers. I was, he was, it was, we were and they were, you were. So okay, for this class, assalamu alaikum.